করছিস তুই? ওই লিপস্টিকটা মাখিস না, ওটা ডেট ফেল আছে। দাঁড়া আমি যাচ্ছি। এ মা, কি করেছিস মুখটার অবস্থা? আর কোনোদিন করবি না এরকম। কি করি আইডিয়া। সবার প্রথমে এই ডেট ফেল লিপস্টিকটাকে ভেঙে নেবো, তার সাথে কিছু মোম নিয়ে আমরা টুকরো টুকরো করে একটা বাটির মধ্যে সাজিয়ে নেবো, আর তারপরে একটু হালকা আঁচের আগুন জ্বালিয়ে আমাদের লিপস্টিক আর মোমবাতিটাকে একসাথে পুরো গলিয়ে নিতে হবে। আর তারপরে এই লিকুইড ফোমের মধ্যে আমাদের তুলোর মতো এই জিনিসগুলোকে দিয়ে দিতে হবে। তুলোগুলো ভালো করে সোপ হয়ে যাওয়ার পর আমাদের তুলোগুলো একটা একটা করে বার করে শুকিয়ে নিতে হবে। আর তারপরে এই মোমগুলোকে আপনি জলের মধ্যে চুবিয়ে দিল, তারপর জ্বালালে জ্বলবে। ওয়াও মা, তুমি তো খুব সুন্দর জিনিস বানিয়েছো, আমাদের আর কাঠ জ্বালাতে কোনো অসুবিধাই হবে না। আচ্ছা বাবা, তোমরা ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।